गुड मर्निंग वेलकम बैक टू माई चैनल वेलकम बैक टू ब्रैंड न्यू डे एंड ब्रैंड न्यू ब्लॉग आई होप तुम्हारा सबाई भलो आमिओ भलो आछि आज के तो मायर काछे आज के लास्ट डे कारण आमी आज के राते बाड़ी चले जाब आज के एक्चुअली होच्छे आमादेर दशहरा है जेटा जामाई षष्ठीर पर है तो सेटा होच्छे आज के माने बेसिकली आज के आमादेर सकाल थेके निरामिष दुपुर बेला आमरा फलाहार खाई और रातेर बेला आमादेर निरामिष भात है जेटा डिफरेंट डिफरेंट बाड़ीते डिफरेंट डिफरेंट नियम आछे चलो आज के ब्लगटा एखान थेके स्टार्ट करछि आई होप तोमादेर आज के ब्लगटा देखते खूब भालो लागबे तो चलो एखन ब्लगटा स्टार्ट करि और एई जे आज के एकटु आगे आमी गोल्डीके भेबेछिलाम आज के चान करब बाट आज चान करब ना आमी फ्राइडे तो आबार आसबो ओई दिन आमार बार्थडे सेलिब्रेशनटा होबे माने मा आमाके रान्ना टान्ना करे देबे तो सेई दिन के आसबो सेई दिन के कि बोले सब देखते ही पावे तोमरा कि हय कि ना हय बाट आज के आमाके बाड़ी जेते होबे बिकज कल के आमार क्लास करानोर आछे प्लस आमार दो तीनटे काजो पेंडिंग रयेछे सेगुलो आमाके माने ताड़ाताड़ी ताड़ाताड़ी करे साबमिट करते होबे तो ओई जोन्नो आमी आज के बाड़ी चले आछि नाहले बेसिकली आमार दो दिनेर मध्ये चले आसारई कथा सबार खाबार एखन रेडी हो गेछे एखाने आज के सकाले खावा होच्छे आलुर दम और एटा कि परोटा सबाई एखन आलुर दम और परोटा खाबे और एकजन एखाने बसे आछे खाबार निये আমাদেরকে একটা ছোট্ট জিনিস বলে রাখি যেটা ছাড়া আমার কোনো জায়গায় যাওয়া ইনকমপ্লিট সেটা হচ্ছে আমি টোনার আর এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটা পুরো দেখে নাও এই চারটি জিনিস ছাড়া আমি কোথাও যাই না ঠিক আছে ফেস ওয়াশ তো আমার এখানে থাকে বাট আমার স্কিন কেয়ারের সেরকম কিছু প্রোডাক্ট থাকে না আর বেসিক্যালি এখানে ওই ভাইয়ের সব কিছু থাকে এখানটাতে ওর সব যা যা লেখা থাকে বাট এই চারটি জিনিস ছাড়া আমি আসি না এই দুটোর ওপরে মানে পিলগ্রিমের এই দুটো প্রোডাক্টের ওপর ভিডিও আমি খুব তাড়াতাড়ি আনতে চলেছি আর এই সানস্ক্রিনটা তো এখন তোমাদের দেখিয়েছিলাম সেবারে এটা হচ্ছে তোমার ওটা মেবি এটা কিসে ছিল ডার্মাকোর ছিল তো এটা খুব ভালো সানস্ক্রিন একটা অয়েলি স্কিন सेंसिटिव स्किन होले एटा डेफिनेटली यूज करो और एई दुटोर ओपर वीडियो शॉर्ट्स खूब ताड़ाताड़ी आसते चले तो सेटा आमी तोमादेर साथे शेयर करे देव एई चारटे स्किन केयार प्रोडक्ट सब समय आमार साथे थाके जेटा छाड़ा माने आमी कोथातेओ जाइनि माने आमी बाड़ी आसलेओ एई चारटे निये आसि आज के दुटो प्रोडक्टेर ब्यापारे तोमादेरके बोले दिई एकटु सेटा होच्छे आमार भाइयेर होच्छे ओपेन पोर्स बा एक्टिव एक्ने समस्या रयेछे फेसे तो रिसेंटली ओके आमी दुटो आई थिंक और एक मास यूज करा हुए गेछे तो ओके आमी बोलेछिलाम जे तुई आमाके रिव्यूटा शेयर करबी ताहले आमी सबाइके बोले दिब तो ओके आमी जे दुटो कम्बो किने दिएछिलाम सेटा होच्छे एई दुटोर कम्बोटा एई दुटो होच्छे डार्माकोर प्रोडक्ट सेटा होच्छे देखे नाओ एई दुटो आमी परे ब्याक कैमेराय तोमादेरके देखिए दिच्छि फार्स्ट अफ अल बोले राखि एटा होच्छे एकटा सालिसालिक एसिड देवा फेस वाश जेटा डार्माकोर एटा होच्छे 1% सालिसालिक एसिड फेस वाश जेटार मध्ये माने डे एंड नाइट बोथ तुम्हारा यूज करते पारो बार बार बोले दिच्छि एटा ओनली फर एक्ने स्क्रीन एक्ने प्रन स्किनेर जन्य माने एटा किन्तु कोनो रकम सालफेट पैराबिन मिनारेल अएल किछु नहीं माने एटा एकदम बोलते पारो डीआईवाई फेस वाश जेटाके बोले तो सेटा होच्छे एइटार एर प्राइसटा आमि तोमादेर देखिये दिच्छि एकटु बादे आर क्वान्टिटीटा होच्छे 100 ml আর এর প্রাইসটা আমি তোমাদের বলে দিচ্ছি দাঁড়াও এখানে আমি ঠিক দেখতে পাচ্ছি না তো বেসিক্যালি আমি যে অফারটা পেয়েছিলাম সেটা হচ্ছে আমি তিনটে প্রোডাক্ট ওকে কিনে দিয়েছি যে সানস্ক্রিনটা এখন আমি ইউজ করছি ওইটা আর এইটা হচ্ছে একটা ফেস সিরাম যেটা আমি ওকে কিনে দিয়েছি এই দুটোই কিন্তু সালফেট ফ্রি প্যারাবিন ফ্রি প্রোডাক্ট মানে সিটিএম প্রসেস ক্লিনজিং টোনিং এন্ড ময়েশ্চারাইজিং যেটা হয় সেটা কিন্তু ও এই দুটোই আমাকে জোর করে ইউজ করাচ্ছি কারণ ও আমাকে বলেছিল যে ওর ফেসে না প্রচুর এত পিম্পলস হয়ে গেছিল যে গাড্ডা গাড্ডা মতো হয়ে গেছিল গালেতে তো সেই অ্যাক্টিভ অ্যাকনেগুলো ঠিক করতে এটা খুব ভালো ফেস ওয়াশ তোমরা এটা ডেফিনেটলি ট্রাই করতে পারো আর সেন্সিটিভ স্কিন হলে ফার্স্টে একটু প্যাচ টেস্ট করে নিয়ে অবশ্যই ট্রাই করো আর এটা হচ্ছে স্যালিসালিক অ্যাসিড ডে অ্যান্ড নাইট মানে এএম পিএম বোথ ইউজ করতে পারো সেটা হচ্ছে সেরাম এবার আমি ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি সো দেখে নাও এইটা হচ্ছে সেরামটা দেখে নাও এটা হচ্ছে 2% স্যালিসালিক অ্যাসিড ফেস সিরাম ফর অ্যাক্টিভ অ্যাকনে এটার সাথে কিন্তু অবশ্যই তোমাদেরকে কম্বাইন্ড করে এই ফেস ওয়াশটা ইউজ করে তবে কিন্তু এটা তোমাদের ইউজ করলে বেশি ভালো তোমরা রেজাল্ট পাবে দেখে নাও এটা ডে নাইট দুটো ইউজ করা যাবে এটাও ফর অ্যাক্টিভ অ্যাকনে
এটাও ফর অ্যাক্টিভ অ্যাকনে। ইনফ্যাক্ট তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা রয়েছে, খুব খুব মাইল্ড একটা মানে মানে সেরাম বলা যায়, যেটা কিনা খুব বেশি হেভিও নয়। অয়েলি স্কিনের সাথেও যদি তোমাদের পিম্পলস থাকে সেক্ষেত্রে ইউজ করতে পারো, বাট এই ফেস ওয়াশটা শুধুমাত্রই কিন্তু অ্যাকনে থাকলে তবেই তোমরা ইউজ করতে পারবে, তার বেশি কিন্তু ইউজ করতে পারবে না। আর এটার প্রাইসটা দেখে নাও, এটার প্রাইসটা হচ্ছে 499 rupees। এই দুটোর সাথে আমি যে সানস্ক্রিনটা ইউজ করি ওকে এই তিনটে কিনে দিয়েছিলাম ডার্মাকোর ওয়েবসাইট থেকে, আর আমি অলমোস্ট 50% ডিসকাউন্ট পেয়েছিলাম, মানে তিনটে প্রোডাক্ট 1000 টাকার মধ্যে আমার হয়ে গিয়েছিল এই তিনটে প্রোডাক্ট। তো বুঝতেই পারছো কতটা ডিসকাউন্ট থাকে। আর এটা 30 ml আছে, আর এটা দেখে নাও, এটা আই থিঙ্ক 100 ml, ইয়েস এটা 100 ml রয়েছে। তো এই দুটো তোমরা কম্বিনেশন ড্রাই আর বলবো যদি অ্যাক্টিভ অ্যাকনে থাকে তবেই কিন্তু এটা ইউজ করো, ভেরি ভেরি গুড রেজাল্ট। আমি ওকে বলেছিলাম যে তুই আমাকে মানে রিভিউটা একটুখানি বলবি যে এক মাস ইউজ করার পর তোর কেমন লাগবে। সাধারণত অ্যাকনে বা অ্যাকনে প্রন স্কিনে দেখবে আমাদের কিছুই শুট করে না, মানে ওই জায়গাটাকে অ্যাভয়েড করে চলে যেতে, আমারও মাঝে মাঝে পিম্পলস বেরোয় বাট সেটা আমার সেন্সিটিভ স্কিন বলে। অ্যাক্টিভ অ্যাকনেটা কিরকম বলতো, হঠাৎ মানে একটা বড় ধরনের হয়ে আছে, কিছুতে ঠিক হচ্ছে না, বা রেড হয়ে যাচ্ছে, রেডিস ভাবটা, সেটা হচ্ছে অ্যাক্টিভ অ্যাকনে মানে সিম্বল। সেটা হরমোনাল মানে প্রবলেম থাকলেও অনেক সময় হতে পারে, বাট আমি ওকে বলেছিলাম যে তুমি এটা ইউজ করো। ও আমাকে বললো প্রচুর ভালো, মানে এক মাসে অনেক অনেক ভালো, স্কিন টেক্সচারটাকেও অনেকটা চেঞ্জ করে দিয়েছে। আর ওকে আমি যে সানস্ক্রিনটা ইউজ করছি তো সেটাই ও ইউজ করছে, তো এটা তোমরা করতে পারো। আর একটা কথা বলছি, সেটা হচ্ছে সানস্ক্রিন কিন্তু সেরাম লাগানোর পরে কিন্তু অবশ্যই ইউজ করতেই হবে, না করে যদি তুমি বাইরে বেরিয়ে যাও সেক্ষেত্রে কিন্তু প্রচুর প্রবলেম হবে, যেটা প্রবলেম আছে তার থেকেও বেশি প্রবলেম তোমার স্কিনে বেড়ে যেতে পারে। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবে। প্রত্যেকটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে শেয়ার করে দেবো, চেক আউট করতে পারো। কারণ আমি তো বলবো ডার্মাকো এখন খুব ভালো কাজ করছে, আর অনলাইন ওয়েবসাইটে তোমরা প্রচুর ডিসকাউন্ট পাবে। যদি আমার কাছে কোনো কুপন কোড থাকে তাহলে আমি স্ক্রিনে মেনশন করে দেবো বা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ঠিক আছে? চেক করো, চেক করে অবশ্যই জানিও। কি করছে, মায়ের সাথে বাথরুমে ঢুকে গেছে। ও আচ্ছা, ভাত খাওয়া হয়ে গেল, চলে আচ্ছা। মা তোমাদেরকে গিফটটা দেখাচ্ছে, এই যে এইটা হচ্ছে আমি মাকে দিয়েছি, এটা হচ্ছে হকিন্সের একটা প্রেশার কুকার, এইটা এই কালারটা। মা অনেক দিন আগে আমাকে একবার বলেছিল যে আমার এইগুলো খুব পছন্দ, তো আগের বারে এটা দিইনি, অন্য জিনিস দিয়েছিলাম, এইবারে এইটা দিয়েছি। কেমন হয়েছে? ভালো হয়েছে বলছে, এত ভারী। এই যে দেখো সুন্দর দেখতে লাগছে, হ্যাঁ খুব একটা বড় যে লাগছে তা কিন্তু নয়, না সেটাই তো বলছি, কিন্তু তাও 5 লিটারের এটা। এই হচ্ছে জিনিসটা। আর মাসিটাও, তুমি মাসি একবার এসো। আচ্ছা মাসি এবারে, হ্যাঁ মাসি এবার গিফটটা দেখছে, নিজের গিফটটা। মাসিকে দিয়েছি হচ্ছে এইটা একটা ননস্টিক এর, হ্যাঁ মাসির হচ্ছে এইটা, তুলে দেখো ওটা, হ্যাঁ এটা হচ্ছে ননস্টিক এর একটা কড়া দিয়েছি মাসিকে, এটা মাসির খুব পছন্দ হয়েছে ডিজাইনটা, শুধু একটা কাটের খন্তি কিনতে হবে। না ওতে মটন কষা হবে আর এতে সিটি হবে, ঠিক আছে? এখানে রাখলেই মা নিয়ে নেবে, না মায়ের একটা ননস্টিক এর আছে, মাসির নেই বলে মাসিকে দিয়েছি। ও আচ্ছা ভালো হয়েছে, আজকে দুদিন এসেছি, বাট আজকে একটু বেশি গরমটা আছে আমার মনে হচ্ছে। মাসি দিদা কোথায় গেল গো? ও তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দাঁড়া এখানটা দেখতে পাচ্ছ একটা গাছ আছে, দাঁড়া আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখো এই হচ্ছে গাছটা, এখানে এই গাছটা হচ্ছে তরুলি গাছ, ঠিক আছে, না সরি চিচিঙে গাছ, এটা নিচে থেকে উঠছে, দাঁড়া আরেকটু জুম করে দেখাচ্ছি, এই দেখো এখানে পুরো নিচে থেকে একটা চিচিঙে গাছ উপরে উঠছে, মা এটা এখানে বসিয়েছে। নর্মালি সেদিন গোলটিকে যখন চান করাতে আসছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা এখন এত বড় হয়ে গেছে আর এখন সাদা সাদা ফুলও এসে গেছে।
এসে দেখে এবারে একবারও ছাদে যাওয়া হয়নি, দুপুরবেলা ঘুমিয়ে পড়ছি, রাতে ঘুম হচ্ছে না বলে। তো আজকে ঠিক করেছি যে বিকেলবেলা মানে একটু সন্ধ্যের দিকে ছাদে যাব, গিয়ে তোমাদেরকে গাছগুলো আরেকবার দেখিয়ে দেবো। চলে আয় আয় চলে আয়, আমার পিছনে পিছনে আসছে, আমি বলেছি এসি চালাবো, চলে আসছে। মুগের ডাল, এখানে আলু ভাজা, পটল ভাজা, আর এখানে পনির হবে এখন, আর নিচে কি আছে বেগুন ভাজা। এটা হচ্ছে নিরামিষ খাওয়া দাওয়া। সকালে তোমাদেরকে যেটা বলেছিলাম তো এইগুলো হচ্ছে, জেঠু বড়মা সবাই আসবে। আর এখানেও একটা কি আছে আছে, এখানেও ডাল আছে, হচ্ছে গরম গরম আলু পোস্ত। আমি এখানে মশলা পনিরটা রান্না করছি, নর্মাল নিরামিষ। যাচ্ছি, নিয়ে যাব বললিতে, পায়ে লেগেছিল আর এখন উঠতে খুব অসুবিধা হয়। এখন ওর তো দিন বাদে ছাদে এলাম, নিজের বাড়ির ছাদেই কতদিন পর এলাম। আমি বাড়ি থেকে আবার এখানে চলে এসেছি, এই ঘরটা তো চিনতেই পারছো, টুবাই গিয়েছিল আনতে, আর আজকে প্রচন্ড গরম। তারপর থেকে খাওয়া দাওয়া করেছি, ও তো গেল রাত্রির কটা, দশটার পর গেল, প্রচন্ড গরম। আজকে এখানে চলে এসেছি, আবার দুদিন বাদে যেতে হবে জানি। আর গোল্ডিরও পায়ের অবস্থা আজকে খুব একটা ভালো নেই, তখন ছাদে নিয়ে যেতে যেতে দুবার পড়ে গেছে, উঠতেই পারছিল না আজকে কেন জানি না হঠাৎ করে। তো এখনো তো মেডিসিন চলছে, এবার দেখা যাক কি হয়। তো আবার আমি ফ্রাইডে যাব সকালে। এই তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি একটু একটু একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর ফ্রেন্ডস ফ্যামিলি সকলের সাথে শেয়ার করে দিও। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানটা খালি, কারণ আমি গবুকে আজকে আনিনি, গবুকে ফ্রাইডেতে নিয়ে আসবো, মা বললো আজকে নিয়ে যেতে হবে না, ফ্রাইডেতে নিয়ে যাবে একেবারে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট মর্নিং নিউ ডে নিউ ব্লগের সাথে। বাই বাই, গুড নাইট বলে দেয়।